সো হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে চলে আসলাম হারিস নামের আজকে আপনার সামনে রেডমি নোট 11s নিয়ে। এটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু একদম লেটেস্ট একটা মডেল আছে। আপনারা সবাই জানেন নোট 11 কিন্তু মার্কেট কাঁপায় ফেলতেছে, বাট এখন কিন্তু নোট 11 এর পরে কিন্তু নোট 11s এসে পড়ছে। আমরা আজকে নোট 11s এর আনবক্সিং করবো, এটা কনফিগারেশন, এটা প্রাইস কেমন কি থাকবে, এটা ডিজাইন সব নিয়ে কথা বলবো আমরা বিস্তারিত। তো আগে বলে দিচ্ছি, এই প্রোডাক্টটা পারচেস করতে হলে আপনি যেখানে আসতে হবে সেটা হলো কারণ বাজারের বসুন্ধরা সিটি মার্কেটের লেভেল 6 এর ব্লক ডি এর শপ নাম্বার 8 অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। শপে আসলে কিন্তু আপনারা শাওমির যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আপনারা যদি চান বাসায় বসে প্রোডাক্ট পারচেস করতে, সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আপনার কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পুরাতন মোবাইলটা দিয়ে নতুন মোবাইলটাও পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিটাও কিন্তু আপনারা রেখে দিয়েছি। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ব্ল্যাক বাটনে ক্লিক করে দিয়ে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, চলেন শুরু করা যায় আমাদের আজকের রেডমি নোট 11s এর আনবক্সিংটা। সো ভিউয়ার্স, আমরা রেডমি নোট 11s টা এখন আনবক্সিং করবো। আপনি দেখতে পারেন রেডমি নোট 11 আনবক্সিং করে আমরা দেখবো এটা কনফিগারেশন, দেখবো এটা প্রাইস, দেখবো এটা ডিজাইনগুলো দেখবো। সো ভিউয়ার্স, ফার্স্টে যখন আমরা নোট 11s টা আনবক্সিং করতে যাচ্ছি, আমরা কিন্তু ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে কিন্তু পিছনে কিন্তু অনেকগুলো কনফিগারেশন লেখা আছে। যেমন এখানে 108 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, 90 হার্টজের ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডট ডিসপ্লে দেওয়া আছে। এখানে মিডিয়াটেকের হেলিও G96 এর গেমিং প্রসেসর ইউজ করা আছে, 5000 mAh এর ব্যাটারি ইউজ করা আছে। পাশাপাশি কিন্তু আপনারা এই ডিভাইসের মধ্যে কিন্তু 33 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন। আর পাশাপাশি সবার থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হলো এটা সেলফি ক্যামেরা। এর মধ্যে কিন্তু আমরা 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটাও পেয়েছি। সো আমরা এখন এই কনফিগারেশন দেখে ফেললাম, বাট আমাদের ডিভাইসটা এখনো দেখা হলো না। সো আমরা আমাদের ডিভাইসটা এখন দেখাবো, ডিভাইসের কনফিগারেশন দেখাবো। আমরা আমাদের মোবাইলটা এখন সেট আপ করে ফেলছি। এই যে আমাদের মোবাইলটা, আমাদের ডিভাইসটা আমাদের হাতে এসে পড়ছে। আমরা একটু পাশে রাখলাম, ফার্স্টে দেখবো আমাদের বক্সের ভিতরে আর কি কি জিনিস পাওয়া যাবে। সো যখন আমরা বক্স ওপেন করি, আমরা কিন্তু বক্সের ভিতরে ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, যা কিন্তু 33 ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া আছে এই সেটের সাথে, যেটা কিন্তু এখনকার জন্য কিন্তু অনেক বেশি ভালো। বেশিরভাগ কাস্টমাররা কিন্তু ফাস্ট চার্জার চায়, ফাস্ট চার্জার 18 ওয়াট ছিল আগে, তারপর চায় এখন 27 ওয়াট, এখন এসে পড়ছে 33 ওয়াট। এই জন্য 33 ওয়াটের চার্জার আপনারা কিন্তু এই সেটের ভিতরে পেয়ে যাবেন, সামের ভিতরে। তো পাশাপাশি কিন্তু আমরা এর ভিতরে একটা কেবলও পেয়েছি, এটা হলো টাইপ সি কেবল পেয়ে যাবো। এই ডিভাইসের মধ্যে আমরা কিন্তু টাইপ সি কেবল পাচ্ছি, আর এই কেবলটাও কিন্তু খুব বড় একটা কেবল দেওয়া আছে এই ডিভাইসের ভিতরে, যেটা কিন্তু এখনকার জন্য অনেক বেশি ভালো। পাশাপাশি যদি আমি এই ডিভাইসের কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা একটা সিম পিন পেয়ে যাচ্ছি, সিম এটার পিন পেয়েছি। পাশাপাশি কিন্তু আমরা একটা ব্যাক কভারও পেয়ে যাচ্ছি এই ডিভাইসের ভিতরে। তো ভিউয়ার্স, বক্সের ভিতরে আমরা দেখে ফেললাম যে আমরা কি কি জিনিস পাবো। সো এখনকার জিনিস হলো, এখন আমরা ডিভাইসে দেখবো আসলে ডিভাইসটা কেমন করা হচ্ছে তাদের। সো এখন আমরা আমাদের ডিভাইসটা ওপেন করে ফেলছি। আপনি দেখতে পারেন রেডমি নোট 11s কিন্তু আমরা আনবক্সিং করে ফেলছি। এটার ব্যাক লুকটা দেখতে পারেন, ব্যাক লুকটা কিন্তু অসাধারণ সুন্দর একটা লুক। এটা কিন্তু ব্লু কালারের মধ্যে এমনকি ব্ল্যাক কালারের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এর মধ্যে কিন্তু পিছনে ম্যাট ফিনিশিং দেওয়া আছে, যার কারণে কিন্তু পিছনে ব্যাক সাইডে কিন্তু কখনো কোনো স্ক্র্যাচ পড়বে না, 100% স্ক্র্যাচ প্রুফ থাকবে এর মধ্যে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু ক্যামেরা যদি কথা বলি, আমাদের পিছনে 4টা ক্যামেরা ইউজ করা আছে। মেন ক্যামেরাটা অবশ্যই 108 মেগাপিক্সেলের মেন ক্যামেরা আছে, 8 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর আছে, 5 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স আছে, এবং কি আপনার 2 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডও পেয়েছে এর মধ্যে। সো আমরা যদি সেলফির কথা বলি, সেলফির মধ্যে কিন্তু আমরা পেয়েছি পাউঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছি এই ডিভাইসে। রেডমি নোট 11s এর মধ্যে কিন্তু আমরা পেয়েছি পাউঞ্চুয়াল ডিসপ্লে। পাশাপাশি কিন্তু আমরা যদি ডিসপ্লে সেলফি ক্যামেরার কথা বলি, কিন্তু আমরা কিন্তু 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়েছি। যদি আমি ডিসপ্লের কথা বলি, ডিসপ্লের মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, যেটা এইচডি প্লাস ইউজ করা আছে। আর এই ডিভাইসের মধ্যে কিন্তু আমরা 90 হার্টজের রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমি এটার মধ্যে ডাইন পাশে কথা বলি, ডাইন পাশে কিন্তু আমরা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি এর মধ্যে। পাশাপাশি ডাইন পাশে কিন্তু আমরা ভলিউম আপস অ্যান্ড ডাউন বাটনটাও ডাইন পাশে পেয়েছি। যদি আমি উপরে কথা বলি, আমরা উপরে কিন্তু পেয়েছি স্টেরিও স্পিকার পেয়েছি।
পাশাপাশি কিন্তু আমরা ইয়ারফোন পোর্টও কিন্তু আমরা পেয়েছি এই ডিভাইসের মধ্যে, কিন্তু উপরে পেয়েছি। অন্য ডিভাইসে কিন্তু নিচে থাকে, বাট এর মধ্যে কিন্তু আমরা উপরে পেয়েছি। পাশাপাশি আমি সিম ট্রের কথা বলি, এর মধ্যে সিম ট্রে পাচ্ছি আমরা বাম পাশে। পাশাপাশি এর মধ্যে কিন্তু ডুয়েল সিম প্লাস মেমোরি কার্ড ইউজ করার অপশান রয়েছে, যেটা কিন্তু এখনকার জন্য অনেক বেশি ভালো। কাস্টমাররা কিন্তু বেশিরভাগ চায় যে 2টা সিম ইউজ করতে, পাশাপাশি যেন মেমোরি কার্ড ইউজ করতে পারি। সো এটার মধ্যে কিন্তু আপনারা ওই অপশনটা পেয়ে যাবেন। সো আমরা যদি নিচের কথা বলি, নিচে কিন্তু আমরা পেয়েছি টাইপ সি পোর্ট পেয়েছি। পাশাপাশি আমরা যেহেতু বলছিলাম এর মধ্যে স্টেরিও স্পিকার ইউজ করা আছে, সো এর মধ্যে স্টেরিও স্পিকার পাশাপাশি টাইপ সি পোর্টও কিন্তু আমরা পেয়েছি। সো কথা বলতে বলতে আমি কিন্তু আমার মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করতেছিলাম, তো আমরা সেট আপ করে লাস্টে এসে পড়ছি। সো এই ডিভাইসের মধ্যে পেয়েছি আমরা কিন্তু MI UI 13 পেয়েছি আমার Redmi Note 11s এর মধ্যে, যেটা কিন্তু এখনকার জন্য কিন্তু অনেক বেশি বেস্ট। কাস্টমারের কিন্তু অ্যান্ড্রয়েড 12 MI UI 12 চালাইছে, এখন MI UI 13 চালাতে জন্য আপডেটের জন্য ভয় লাগে। এটার মধ্যে কিন্তু আগের থেকে কিন্তু কোম্পানি দ্বারা কিন্তু MI UI 13 দেওয়া আছে। সো কথা বলতে বলতে কিন্তু আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে। আপনি দেখতে পারেন Redmi Note 11 এর লুকটা দিচ্ছে আমাকে এটার মধ্যে 70% কিন্তু Redmi Note 11 লুক দিচ্ছে, বাট আপনি অনেক জায়গা থেকে কিন্তু বেস্ট, যেমন Redmi Note 11 দেওয়া আছে Qualcomm Snapdragon 680 প্রসেসর, আপনি এর মধ্যে পাচ্ছেন Helio G96 এর প্রসেসর। Redmi Note 11 দেওয়া আছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। Redmi Note 11 এসে দিচ্ছে তারা 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আর পাশাপাশি এর মধ্যে সামনে পেয়েছেন আপনারা 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, এটাও কিন্তু খুবই ভালো জিনিস। সো আমরা আমাদের কথা বলতে বলতে এখন আমরা ক্যামেরা চেক করবো, এটা ক্যামেরা কোয়ালিটিটা কেমন। সো অনেক কাস্টমারই কিন্তু আমাদেরকে বলে ভাই ক্যামেরা কোয়ালিটি অবশ্যই চেক করবেন, ক্যামেরা কোয়ালিটি কেমন সেটা চেক করতে চাই। আপনি দেখতে পারেন আমরা যদি এরকম একটা ছবি তুলি, নর্মাল মোডে একটা ছবি তুললাম, পাশাপাশি এখানে নাইট মোড দেওয়া আছে। এখানে মোড়ে গেলে কিন্তু আপনারা 108 মেগাপিক্সেলের ছবিটাও কিন্তু তুলতে পারবেন। সো আমি 108 মেগাপিক্সেলের ছবি কোয়ালিটি আপনি যদি দেখাই, আপনি দেখতে পারেন 108 মেগাপিক্সেলের ছবি আমরা এখন তুললাম, আর এটা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। পাশাপাশি কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু ফাটতেছে না, একদম স্মুথ আপনার মোবাইল এই ক্যামেরা দেখা যাচ্ছে, একদম স্মুথ। আমি যত জুম করতেছি, আমার এই জুমের পরেও কিন্তু আমাদের এই ডিভাইসের যে ক্যামেরাটা আছে সেটা কিন্তু ফাটছে। 108 মেগাপিক্সেলের ক্যামেরা হওয়ার কারণে এটা যে আপনার পিকচার কোয়ালিটি অনেক সুন্দর আছে। পাশাপাশি যদি আমি সেলফি ক্যামেরার কথা বলি, এর মধ্যে কিন্তু 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আছে। আমি যদি সেলফি দেখাই আপনাকে দেখতে পারেন, সেলফি কোয়ালিটিটাও কিন্তু খুবই জোস। এখানে দেখে বোঝা যাচ্ছে যে আসলে Xiaomi তাদের ক্যামেরার মধ্যে কিছু আপডেট করেছে, বাট আমার মনে হচ্ছে যে একটু ব্রাইটনেস একটু কম হচ্ছে। বাট আপনার মনে হয় আমাদের দোকানে যেহেতু অনেক এলইডি লাইট আছে, আপনারা বাইরে রোদে আলোতে আরো ভালো ছবি পাইতে পারেন, বাট আমি তো এখন দোকানের ভিতরে চলতেছি, এই জন্য আমাকে ব্রাইটনেসটা একটু কম মনে হচ্ছে। পাশাপাশি এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করার কারণে এখনকার জন্য কিন্তু কাস্টমাররা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নিতে চায় না, বিকজ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একবার যদি মোবাইল ডিসপ্লেটা ভেঙে যায় 7, 8, 10 হাজার টাকা একটা চুনা লেগে যায়। বাট এইসব ডিসপ্লের দাম কিন্তু এত থাকে না, যেমন 3-4 হাজার টাকার মধ্যে কিন্তু এইসব ডিসপ্লে লাগানো যায়। তো এটা কিন্তু এখনকার জন্য কিন্তু খুবই বেস্ট। পাশাপাশি ক্যামেরার কথা বললাম, ব্যাটারির কথা বলি, 5000 mAh এর ব্যাটারি ইউজ করা আছে এই ডিভাইসের মধ্যে। 33 ওয়াটের ফাস্ট চার্জার পেয়েছেন। সো ভিউয়ার্স আপনারা জানতে পারেন এটার মধ্যে কনফিগারেশন আমি বলে দিলাম, বাট এটার র্যাম রুমটা বলা হয়নি। এর মধ্যে কিন্তু আপনারা 8GB র্যাম পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনারা 128GB রোম পেয়েছেন, যেটা প্রাইস বর্তমান হবে 8GB র্যাম 128GB রোম 23,990 টাকা। এটার মধ্যে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আমাদের দুইটা ভেরিয়েন্ট, একটা হলো 6GB 128, একটা হলো 828। 828 প্রাইসটা আপনারা জানতে পারছেন 23,990 টাকা, বাট 6GB 128GB সেটার প্রাইস পড়বে 22,990 টাকা। দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে আইসে কিন্তু Redmi Note 11sটা কিন্তু পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হলো কারুন বাজারের বসুন্ধরা সিটি মার্কেটের লেভেল 6 এর ব্লক দিয়ে শপ নাম্বার 8 অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।